बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम जरा बार काउंसिलर लिखित परीक्षा दीबें तादेर उद्देश्य आज दुटी विषय उल्लेख करते चाहिए। अपनारा इतिमध्ये नोटिस पेयेछेन 26 तारीखे जे परीक्षाटी हार कथा छिल अर्थात 26 सेप्टेम्बर जे लिखित परीक्षाटी हार कथा छिल से परीक्षाटी आपातत स्थगित अपनारा नोटिस पेयेछेन। अनेके हयतो नोटिस फेसबुके देखेछेन, अनेके नोटिस पढ़े विभिन्न सामाजिक जोगाजोग माध्यमे देखे अने तो कारो मुखे शुने जो परीक्षाटी स्थगित। तो खबर पे जरा लिखित परीक्षा दीबें ता अने तो बई पैकेट कर उपरे तुले रेखे क्यों टेबिलर पशे रेखे क्यों टेबिले नीचे रेखे अर्थात जे जार स्वाभाविक क्षकर्मे लिप्त हो जार जार व्यवसा प्रतिष्ठान जे जिन चाकरी करें जार जार कर्मे व्यस्त हो पड़े। तो जरा काजगुलि करछेन तादेर स्वाभाविक काजकर्म अवश्य करते हबे, जरा चाकरी करें व्यवसा करें सेगुलो करते हबे, किन्तु जरा एकदम बई बेधे रेखेछेन तारा भूलेर मध्ये आछेन। केन भूलेर मध्ये आछेन आलोचनाटी सम्पूर्ण शुनलेई बुझते पारबेन। आमरा बार काउंसिलेर जे नोटिस सेई नोटिशे दुटी गुरुत्वपूर्ण विषय उल्लेख करा हयेछे, हयतो अनेकेई पढ़ेछेन किन्तु अनुधावन करेननि। तो सेई दुटी विषये आमरा आलोचना करब। तो आबार एकटू पूर्वे फिरे जाई, जारा एखन पढ़ा बंद कर दिए तारा चरम क्षतिर मध्य पड़े जाबेन। तो तादेर प्रति अनुरोध हलो प्रतिदिन अंतत एकटा करे प्रश्न हलेओ रिविसन दिते थाकेन एबं रिविसन देवार पर लिखते थाकेन प्रत्येक दिन एकटा प्रश्न। कारण अनेकेई हयतो विगत 5 बछर कोनो लिखित परीक्षा देननि, अनेके विगत 10 बछरे कोनो लिखित परीक्षा देननि, एमनो होते पारे एबं सेटाई स्वाभाविक। तो तारा हठात करे 4 घंटा लिखित परीक्षा दीते बसले किन्तु समस्या पड़े जाबेन जदि लेखार अभ्यास ना थाके। आर एखन कम्पिउटारेर जुग होवार कारणे आमरा अनेकेई हाते कोनो किछु लिखी ना, सबई कम्पिउटारे लिखी, अफिसे होक बा व्यवसा प्रतिष्ठाने होक। तो बार काउंसिलेर परीक्षा तो कम्पिउटारे होबे ना, ओखाने आपनाके हाते लिखते होबे। तो एइजन्य परामर्श हलो प्रत्येक दिन एकटी करे प्रश्न रिविसन दिन एबं सेई प्रश्नटी लिखुन। ताहले आपनारा जदि बार काउंसिलेर परीक्षा लिखित परीक्षा हय বা তারা লিখিত পরীক্ষা নিয়েই ছাড়ে তো আপনাদের জন্য কোনো সমস্যা না হয়। তো এখন আমরা দুটি বিষয় উল্লেখ করব, সেটি হলো পরবর্তী পরীক্ষা কবে হবে আর পরীক্ষা হলে আপনারা কিভাবে লিখবেন বা কিভাবে পরীক্ষাটি দিবেন। তো প্রথমে আমরা পরবর্তী ডেট নিয়ে একটু আলোচনা করি। সেই সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের বার কাউন্সিলের নোটিশটা একটু পড়তে হবে, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনারা পাশেই নোটিশটার ছবি দেখতে পাচ্ছেন। तो नोटिस आमार हाथे आछे, जदि कयेकटी लाइन एकटू पढ़ी ताहले आलोचना करते सुविधा होबे। एई नोटिसटी 20 तारीखे देवा हयेछे, 20/9/2020 तारीखे देवा हयेछे। एखाने माझामाझि पर्याये लेखा हयेछे ढाका विश्वविद्यालय कर्तृपक्ष विगत 13/9/2020 इं तारीखे पत्र नं एत सूत्रमूले प्रेरित पत्रे उल्लेख करियाछेन जे बर्तमान महामारी करोनाकालीन परिस्थितिर कारणे एवं विभिन्न केंद्र शेष मुहूर्ते परीक्षा ग्रहणे असम्मति प्रकाश कराय उल्लिखित परीक्षाटी ग्रहण करा सम्भव होच्छे ना। आमी एखाने एकटु थेमे जाई। एई नोटिसटी देया हयेछे 20 सेप्टेम्बर। तो आमरा आबार 20 सेप्टेम्बर सकाले देखेछि बार काउंसिल परीक्षा नेওয়ার জন্য 30 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন। তো বিষয়টা কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 13 তারিখে জানিয়ে দিল তারা পরীক্ষা নিতে পারবে না বা তাদের পক্ষে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। অথচ বার কাউন্সিল 20 তারিখে এসে 30 জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ করলেন। তো বিষয়টা কিন্তু ভাবনার, এখানে বিস্তারিত আসলে বলার সুযোগ নাই। তো আপনাদেরকে বুঝে নিতে হবে যে বার কাউন্সিল হয়তো পরীক্ষাটা নিয়েই ছাড়বে, তো সেটি আপনারা ধরে রাখুন। দ্বিতীয় যে বিষয়টি এখানে আছে, পরিস্থিতি স্বাভাবিক হলে স্বল্প সময়ের নোটিশে উল্লেখিত পরীক্ষাটি পরবর্তীতে গ্রহণ করা হবে। স্বল্প সময় বলতে আসলে আমরা কি বুঝি, স্বল্প সময় অর্থাৎ এই নোটিশে বা এই লেখায় আমরা এটাই বুঝতে পারছি যে পরবর্তীতে যখন নোটিশ দেবে আপনাদেরকে অনেক বেশি সময় দিবে না। যদি লিখিত পরীক্ষা হয় এমন হতে পারে যে কোনো এক 10 তারিখে কোনো এক 20 তারিখে নোটিশ দিল, 5 দিন পরে পরীক্ষা, 5 দিনের নোটিশ হাতে রেখে তারা নোটিশ দিয়ে দিল, তখন কিন্তু আপনাদের সমুদ্রের মধ্যে পড়তে হবে। কারণ আপনারা তো অনেকেই বই বেঁধে রেখেছেন, অনেকেই বই টেবিলের উপরে সাজিয়ে রেখেছেন বা সেলফের উপরে তুলে রেখেছেন, আপনারা তো রিভিশন দিচ্ছেন না অনেকেই,
তো তারা কিন্তু সমুদ্রের মধ্যে পড়ে যাবেন। এজন্যই একটু আগে আমি বললাম যে আপনারা প্রত্যেক দিন অন্তত করে একটি প্রশ্ন রিভিশন দিতে থাকুন এবং সেই প্রশ্নটি লিখতে থাকুন, তাহলে বার কাউন্সিল লিখিত পরীক্ষা নিলেও আপনাদের কোনো সমস্যা হবে না। যদিও এখানে আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, সেটি হলো যারা এবছর এমসিকিউ পাস করেছেন, বিশেষ করে সর্বশেষ যে এমসিকিউ পরীক্ষা হয়েছে, আমাদের বিশ্বাস যে তারা এলএলবিতে যা পড়েছেন, হোক সেটা টু ইয়ার্স এলএলবি অথবা অনার্স এলএলবি অনার্স যেটাই হোক, অর্থাৎ আপনি 2 বছরের এলএলবি পড়েন আর 4 বছরের এলএলবি পড়েন, তার চেয়ে বেশি পড়েছেন এই এমসিকিউর জন্য, এটি আমাদের বিশ্বাস। সুতরাং যারা এবার এমসিকিউ পাস করেছেন তারা সকলেই আইনজীবী হওয়ার যোগ্যতা রাখেন। তো বার কাউন্সিল ইচ্ছা করলে আপনাদের লিখিত পরীক্ষা না নিয়ে সরাসরি ভাইবার মাধ্যমেও আইনজীবী হিসেবে সনদ প্রদান করতে পারেন। তো এখন যদি তারা পরীক্ষা নিয়েই ছাড়ে তো আপাতত প্রস্তুতি থাকতে হবে, এই জন্য এই বিষয়টি উল্লেখ করলাম, আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে বিষয়টি উল্লেখ করব, যদি পরীক্ষা হয় তাহলে পরীক্ষায় কীভাবে লিখবেন সে বিষয়টি নিয়ে এক সংক্ষেপে একটু আলোচনা করি। সেটি হলো পরীক্ষা হবে টোটাল 4 ঘন্টা। তো 4 ঘন্টাকে আমরা যদি মিনিট করে ফেলি, 4 ঘন্টা গুণ 60 মিনিট দেই, 240 মিনিট আমরা টোটাল সময় পাবো লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। সেখানে আপনাদের প্রশ্ন লিখতে হবে 7টি প্রশ্ন, অর্থাৎ সিপিসি, এসআর অ্যাক্ট, সিআরপিসি, প্যানাল কোড, লিমিটেশন অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্ট এবং বার কাউন্সিল রুলস অ্যান্ড অর্ডার, এই 7টি বিষয় থেকে 7টি প্রশ্ন আপনাদেরকে লিখতে হবে। তো 7টি প্রশ্ন যদি আপনাদেরকে 240 মিনিট লিখতে হয় তাহলে প্রত্যেক প্রশ্নের জন্য আপনারা সময় পাচ্ছেন 33 মিনিট করে। 33 মিনিট করে সময় আপনি ব্যয় করলে আপনার টোটাল হবে 231 মিনিট, আর আপনার তো 8-10 মিনিট সময় এমনি ওয়েস্টেজ যাবে। আপনার প্রশ্ন পড়ে বুঝতে হবে, কেউ হয়তো লুজ সিট নেবেন, বিভিন্ন কারণে 8-10 মিনিট সময় নষ্ট হবে বা ওয়েস্টেজ যাবে। তো আপনি ধরেই নেন আপনি 33 মিনিটের উপরে সময় পাচ্ছেন না প্রত্যেকটা প্রশ্নের জন্য, যদিও প্রত্যেক প্রশ্নের মান সমান নয়, অধিকাংশ প্রশ্নে 15 আবার 10ও আছে। তো আমরা যে প্রশ্নে 10 মার্কসের প্রশ্ন আসবে, যেটি সেটিও যে আকারে ছোট হবে বিষয়টি এমন না, এই জন্য আমরা ধরে নিই প্রত্যেকটা প্রশ্নে আপনার সমান পরিমাণ লিখতে হবে। তো আপনাকে 33 মিনিটের বেশি কোনো প্রশ্নে যাওয়া যাবে না। তো কেউ যদি প্রথম প্রশ্ন মনের মাধুরী মিশিয়ে 1 ঘন্টা যাবৎ লিখতে থাকেন তাহলে পরবর্তী প্রশ্নগুলো কিন্তু আপনি 25 মিনিটের বেশি সময় পাবেন না। তো তাদের জন্য বা সকলের জন্য পরামর্শ হলো, প্রথম প্রশ্নটা চেষ্টা করবেন 40 থেকে 45 মিনিট, সর্বোচ্চ 45 মিনিটের মধ্যে শেষ করার, তাহলে পরবর্তী প্রশ্ন আপনি 30 মিনিটের মধ্যে শেষ করতে পারবেন বা 30 মিনিট সময় পাবেন, তাহলে প্রত্যেক প্রশ্নের স্ট্যান্ডার্ড মান রক্ষা করা সম্ভব হবে। নাহলে কোনো প্রশ্ন অনেক ভালো লিখলেন, কোনো প্রশ্ন একদমই নর্মাল লিখলেন, তাহলে তাদের জন্য সেটি কল্যাণকর হবে না। এজন্য পরামর্শ হলো আপনি 30-32 মিনিট হয়ে গেলেই একটি প্রশ্ন শেষ করে দেবেন, যদি আরও বাকি থাকে আপনি কনক্লুশন টেনে দেবেন, দিয়ে অন্য প্রশ্নে চলে যাবেন। এভাবে আপনাকে 7টি প্রশ্নই সমান মানে সম্পন্ন করে লিখতে হবে। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। অনেকেই প্রশ্ন করেন যে পরীক্ষা বাংলায় দিবেন নাকি ইংলিশে দিবেন। তো তাদের জন্য প্রশ্ন হলো, যারা ইতিপূর্বে কোনো না কোনো পরীক্ষা ইংলিশে দিয়েছেন এবং ভালো করেছেন, তারা এই পরীক্ষাটি ইংলিশে দিতে পারেন। কিন্তু যারা কখনোই কোনো পরীক্ষা ইংলিশে দেননি বা ইংরেজিতে লেখেননি, তারা দয়া করে এই পরীক্ষাটি ইংরেজিতে দিবেন না, তারা বাংলাতেই লিখবেন। তবে যারা ইংলিশে পরীক্ষা দিবেন তারা কিছু বেনিফিট পাবেন, যেমন ইংলিশে তুলনামূলক কম লিখে বেশি বোঝানো যায়, তো এই দিক দিয়ে একটু বেনিফিট পাবেন যারা ইংরেজিতে লিখবেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর যে বিষয়টি উল্লেখ করব যে কত পৃষ্ঠা লিখবেন। এক একটা প্রশ্ন 15, কোনো প্রশ্নে 10, অধিকাংশ প্রশ্নে 15। তো এই প্রশ্নগুলো 8-10 পৃষ্ঠা হওয়াই ভালো, অনেক ছোট ছোট করে 4 পৃষ্ঠার মধ্যে শেষ করাও যেমন ঠিক হবে না, আবার অনেক বড় বড় করে লিখে 20-22 পৃষ্ঠা লেখাও ঠিক হবে না। কারণ আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনাদের খাতাগুলো এক্সামিন করবেন কিন্তু অনারেবল জাস্টিসরা, অর্থাৎ হাইকোর্টের বিচারপতিগণ, তারা আপনাদের খাতা দেখবেন বা খাতা এক্সামিন করবেন, এজন্য খাতাটা অবশ্যই মার্জিত হতে হবে। অনেকের হাতের লেখা সুন্দর, অনেকের হাতের লেখা তেমন সুন্দর নয়। হাতের লেখা সুন্দর না হলেও সমস্যা নাই, লেখাগুলো স্পষ্ট হতে হবে এবং খাতাটা যেন মার্জিত হয়। আপনারা এটাই বুঝে নেন, মার্জিত একটি খাতা আপনারা উপহার দিয়ে আসবেন, তাহলেই আশা করি আপনারা ভালো করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি উল্লেখ করব সেটি হলো রেফারেন্স, কেস রেফারেন্স এবং ধারা।
কেস রেফারেন্স এবং ধারা অবশ্যই লিখবেন, প্রত্যেকটা প্রশ্নেই চেষ্টা করবেন কেস রেফারেন্স দেওয়ার জন্য, আর ধারা তো অবশ্যই উল্লেখ করতে হবে। এক্ষেত্রে সতর্ক থাকতে হবে কোনো অবস্থাতেই যেন এ ধারা এবং কেস রেফারেন্স ভুল না হয়ে যায়। একদম না লেখাও ভালো, ভুল লেখাচ্ছে, অর্থাৎ আপনি ভুল না লিখে একদম লিখলেন না সেটিও ভালো তুলনামূলক, কিন্তু কোনো অবস্থাতে ভুল লেখা যাবে না। যদি কোনো ধারা বা সেকশন অথবা কোনো রেফারেন্স আপনার সন্দেহ হয়, তাহলে পরামর্শ হলো আপনার সেটি উল্লেখ করার প্রয়োজন নেই, আপনি নিশ্চিত হয়ে ধারা এবং রেফারেন্সগুলো উল্লেখ করবেন। কারণ যে সকল বিচারপতিগণ খাতা এক্সামিন করবেন, আপনাদের খাতা দেখবেন, তাদের ওই সকল ধারা সম্পর্কে জানা আছে, ওই সকল রেফারেন্স সম্পর্কেও জানা আছে। আপনারা যে সকল রেফারেন্স উল্লেখ করবেন, অবশ্যই পরিচিত মামলার রেফারেন্সই উল্লেখ করবেন, তো সেই বিষয়গুলো তাদেরও জানা আছে। এই জন্য কোনো অবস্থাতেই ভুল লেখা যাবে না, সন্দেহ হলেই সেটি বরং না লেখাই উত্তম হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সর্বশেষে আবারও সেই পরামর্শটি থাকবে যে আপনারা নিয়মিত অল্প হলেও পড়তে থাকুন, নাহলে হঠাৎ করেই যদি নোটিশ পেয়ে যান তাহলে কোনটা রেখে কোনটা পড়বেন এই ভাবতে ভাবতেই সময় শেষ হয়ে যাবে, আপনাদের বিপদের মধ্যে পড়তে হবে। তো আমরা আশা রাখছি বার কাউন্সিল আপনাদের লিখিত পরীক্ষা না নিয়ে তাদের আইনটা সংশোধন করে সরাসরি আপনাদেরকে লিখিত পরীক্ষা পরিবর্তে মৌখিক পরীক্ষা নিয়ে আইনজীবী সনদ প্রদান করবেন এই আশা রাখছি, এবং আপনারা সকলেই পাশ করবেন বা আইনজীবী হিসেবে সনদপ্রাপ্ত হন সেই দোয়া করছি। তো সকলেই ভালো থাকবেন, আর পরিশেষে আবেদন থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।